আবৃত্তিকে ভালোবাসি, আরো শ্রোতা চাই, আরো বোদ্ধা চাই। এ শিল্প হোক আরো প্রসারিত, আরো জনপ্রিয়। এই বাসনা বুকে নিয়েই কাজী আরিফ প্রতিষ্ঠা করেন মুক্তকণ্ঠ আবৃত্তি একাডেমি। সহযোগিতায় এগিয়ে এলেন ভাষা সৈনিক অধ্যাপক হালিমা খাতুন আর প্রতিষ্ঠিত আবৃত্তিকার প্রজ্ঞা লাবণী। বিজয় দিবসে তাঁদের প্রতি জানাই শ্রদ্ধা। যেই দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যেই দেশেতে কলমি কুমুর গল্প করে হাসে, সেই আমাদের জন্মভূমি, মাতৃভূমি বাংলাদেশ। সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়েই আনন্দময় দিনগুলো কাটছিল যখন হানাদার বাহিনীর পৈশাচিক আক্রমণে তছনছ হয়ে গেল প্রিয় মাতৃভূমি। রুখে দাঁড়ালো বাংলাদেশ। ৩০ লক্ষ শহীদের রক্ত আর মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের ওই রক্তাক্ত পতাকা। আজকের বিজয় দিবসে সেই শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে যাবে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। ছোট্ট আমার দেশ লিখেছেন প্রজ্ঞা লাবণী, আবৃত্তি করছি আমি দোলন। ছোট্ট আমার দেশ, আমরা সবাই ভালোবাসি। তার দুঃখে কাঁদি যেমন, আনন্দে সব হাসি। সেই দেশেরই গল্প বলি, শোনো। অনেক আগে ছিল না তার দুঃখ কোনো, মাঠ ভরা ধান ছিল তার, পুকুর ভরা মাছ, ফুলে ফুলে উঠত ভ্রমর, ফলে ভরা গাছ। সবাই তখন সুখেই ছিল, আরাম করে ঘুমিয়ে যেত, ভয় ছিল না কোনো। কেমন করে হঠাৎ রাতে দৈত্য এসে ঝাঁপিয়ে পড়ে দেশের ওপর। বলছি এখন শোনো, ৭১-এ আমরা যখন হইনি কেউ, বাবা মাই ছোট ছিল। হাউমাউ খাও রাক্ষস দল দেশের গায়ে আগুন দিল, ছুড়ল গুলি, মারল চাবুক, মারা গেল লক্ষ জনা। হারিয়ে গেল আপন মানুষ, বাবা, চাচা, মামা, নানা। কতজনের ভাই হারালো, বোন হারালো, হারিয়ে গেল মা জননী। কার যে কত ক্ষতি হলো আমরা তার কি বা জানি। যুদ্ধে গেল অনেক মানুষ, ফিরতে সবাই পারল না। হাত পা ভেঙে ফিরল যারা, মনের দুঃখ ঘুচল না। ৯টা মাসের যুদ্ধ শেষে ডিসেম্বরের ১৬ যেদিন, শত্রুদের তাড়িয়ে দিয়ে বাংলাদেশ হলো স্বাধীন। স্বাধীন দেশে আমরা স্বাধীন, আমরা সবাই বাংলাদেশী। ছোট্ট আমার সোনার দেশ, আমরা ভীষণ ভালোবাসি। আমরা সবাই বাংলাদেশী, দেশকে ভীষণ ভালোবাসি। ধন্যবাদ।
কবি আবু হেনা মোস্তফা কামালের ছবি কবিতাটি আবৃত্তি করছি আমি উলফাত জাহান। আপনাদের সবার জন্য এই উদার আমন্ত্রণ, ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন, ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুতোষ। আসুন ছবির মতো এই দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল, নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন করে একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে খাঁটি আর্য বংশসম্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ৩০ লক্ষ কারিগর দীর্ঘ ৯টি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ়! দেখেছেন ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন, কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম। ধন্যবাদ। আবৃত্তি করছি বাঙালির জন্মতিথি, কবি মোহাম্মদ নুরুল হুদার লেখা। আমি সৈয়দা মেহজাবিন বখারি ব্রততী। তোমাদের হাড়গুলো জ্যোৎস্না রাতে উড়ে যাওয়া সাদা কবুতর, সুদূর ঝর্ণার জলে স্বপ্ন ছাওয়া ঘাসের সবুজ। তোমার হাড়গুলো অন্তহীন স্রোতস্বিনী, সুরের নির্ঝর, একতারা হাতে এক বাউলের মনোজ গম্বুজ। তোমাদের হাড়গুলো বাংলার সীমানা ডিঙানো ক্রমশ বর্ধিষ্ণু এক হরিৎ বাগান, কারাবাইন তাক করা বেপরোয়া সৈনিকের গান। তোমাদের হাড়গুলো বাংলার হৃৎপিণ্ডে অবিনাশী ঝড়, বাঙালির জন্মতিথি, রক্তে লেখা ১৬ ডিসেম্বর। ধন্যবাদ। জীবনানন্দ দাশের বাংলার মুখ আবৃত্তি করছি হারুনুজ্জামান। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ডুমুরের গাছে চেয়ে দেখি, ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশথের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধ্যকর ডিঙা থেকে না জানি কবে চাঁদ চম্পার কাছে এমনি হিজল বট, তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলও একদিন গাঙ্গড়ের জলে ভেলা নিয়ে কৃষ্ণা জাদুছির জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অসৎ দেখেছিল। হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন সে অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী, মাঠ, ভাটফুল,
ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়ে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। খোকন খোকন করে মাই, কবি সানাউল হক খান। আবৃত্তি করছি উলফাত জাহান। ভাঙা ভিটে লেপে দিতে দিতে আঁচলে জমেছে কাদা, দুই চোখে বালি। অনেক স্বপ্নের লগ্নপাত ঘটেছে আরক্ত ঘুমে। তোমার খোকন তবু ঘরে ফিরল না, তুমি বসে রইলে। একটি চুম্বন থেকে ফুটেছে ফসল, কাঁচা হলুদের আলো। আঁচলের গিঁট বাঁধা পায়, বড় হতে হতে চাঁদ হয়ে গেল। ভেজা মৃত্তিকার বুকে খুঁটি গেঁথে বসলো প্রাসাদ। ভালোবাসা স্বাধীনতা পেল, আগুন পানির সোনা রূপা দিয়ে তৈরি হলো মানুষের সুখ দুঃখ। তোমার খোকন শুধু ঘরে ফিরল না। ভালো আর মন্দে চিরকাল চলবে দ্বন্দ্বের খেলা। বিতর্কের তুলোধুনো মতবাদ নিয়ে ঝড় হবে রক্তের হোলিতে। রাস্তা হবে ভবিষ্যৎ। একদিন সিঁদুরের স্বাদ নেবে বিবাহিত যুদ্ধ, ধন্য হবে গোলাপের স্নেহে বিষ কাঁটালির ঝোঁক। তোমার ললাটে তবু থাকবে রক্তের তাবৎ চন্দন। মৃত্যুর মহৎ শোকে অনাগত সন্তানের জন্ম হবে মাতৃভূমি জুড়ে। অনেক স্বপ্নের লগ্নপাত ঘটবে আরক্ত ঘুমে। তোমার খোকন শুধু ঘরে ফিরবে না, ঘরে ফিরবে না। তুমি বসে থাকবে, বসে থাকবে। স্বরচিত কবিতা পাঠ করছি আমি, ফয়জুল নাহার শিউলি। কবিতা দেবদারু কাঁদে। কাঁদুনে দেবদারু অনবরত কাঁদছে নগরীর শোভা বর্ধনে। শহরের প্রধান উদ্যানে গণ আদালতে বসেছে আজ, ঐতিহাসিক ন্যায় বিচার হবে। রায় দেয়া হয়েছে প্রাগৈতিহাসিক যুগের সত্যকে। আধুনিক রাজা সত্যকে দেখে ভীত, সত্যাগ্রহী বিচারকের বিচার হবে কোনো গণ আদালতে নয়, রুদ্ধ এক অন্ধকার ঘরে। অপরাধ রাষ্ট্রদ্রোহিতা, অলিখি যুদ্ধাপরাধ। দেবদারু শাড়ির গ্রন্থিতে জলের ধারা, মিথ্যা অহংকারী রাজধানীর সৌন্দর্য সজ্জায় ক্লান্ত দেবদারু। বাংলার বিবেক গোয়ার গাধার পিছনে লড়তে নেমে আসামি। অসংখ্য ইঁদুরগুলো অনুতপ্ত স্বাধীনতা পেয়ে। অভ্যস্ত গোলামি ভালো ছিল তাদের। ভুলে যেতে চায় কালে রাত্রির অস্ত্রের হুঙ্কারে বালিকার হাত থেকে খসে গিয়েছিল সদ্য শিখতে শুরু করা উলের কাঁটা। খড়গুলো হচ্ছিল বারবার শিকারী কুকুরগুলোর হাত থেকে বাঁচবার দায়ে। শিশু বালিকাটির প্রিয় স্কুলের ইউনিফর্ম কেটে পতাকা বানানো, ট্রেঞ্চে শুয়ে রাত কাটানো, হাঁটা পথে রাজধানী ছেড়ে গ্রামের বাড়িতে লুকিয়ে লুকিয়ে চলে যাওয়া। আমাদের ধর্মকে জিম্মি দেখে কাঁদুনে দেবদারু মুষড়ে পড়েছে শহরের পথে। সরবে ঘোষণা দিচ্ছে বিপদের, বাতাস ভারী হয়ে উঠবার সংবাদ আমাদের ঘরে। কিন্তু এখনো আমরা নিমগ্ন বিলাসী ঘুমে। ধন্যবাদ। স্বাধীনতা তুমি, লিখেছেন কবি শামসুর রহমান। কবিতা আবৃত্তি করছি আমি দোলন। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা
তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা, তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা, তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা, তুমি অন্ধকারের খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা, তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শোণিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা, তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা, তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা, তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা, তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। স্বাধীনতা, তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। স্বাধীনতা, তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা, তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা, তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল, হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা, তুমি খোকার গায়ে রঙিন কর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা, তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা। যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। ধন্যবাদ। নাসিমা সুলতানার যুদ্ধে যাওয়ার গল্প আবৃত্তি করছি আমি, ফয়জুন নাহার শিউলি। যাওয়ার আগে সবকটা গ্রাম আর শহরকে জানিয়ে যাই, যুদ্ধে যাচ্ছি। ওই আকাশকে দেখিয়ে দেখিয়ে বলি, যে ফুলগুলো ফোটেনি আর যে মোরগটি ডানা ছাপড়ে ডাকছে ভোরের জন্যে, তাকেও বলি যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। এখন আমার পথের ক্লান্তি, ধুলোরা দিন, কচুরি পানার মতো সুবর্ণ স্মৃতিরা শোনাচ্ছে এই শিমুলতলির মাটিতে আমার না ঘুমোনো রাতের ঘটনা। ছোট ছোট পায়ে দাঁড়াতে শেখার কথা, এই কবজি আর পায়ের গোড়ালি, বক্ষের বিশালতা পাওয়ার কথা। একটু একটু করে শেকড় বাকড় আর মাটির সঙ্গে জড়ানো যৌবন, একটু একটু করে আল ভেঙে জলাভূমি ভেঙে ধান গুনে যাওয়া। যাওয়ার আগে কচুরি পানার ফুল বলে যাই, যুদ্ধে যাচ্ছি। এই শিমুলতলির মাটি, না ঘুমোনো রাত, যুদ্ধে যাচ্ছি। এই কবজির বড় হয়ে যাওয়া, গোড়ালিতে শক্ত হাড়ের জোর, বক্ষের বিশালতা পাওয়া বয়সন্ধির কাল, যুদ্ধে যাচ্ছি। আর জালির কিনার, জলাভূমি, ধান বন, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। ট্রেনের সবকটা চাকা, শোনো টেলিগ্রাফের তার, ভুতুরে স্টেশন, সুদূরে যাওয়ার ইচ্ছে শোনো। একদিন খুব বেশি নীল, খুব বেশি গাঢ় দিগন্ত ভাঙতে ভাঙতে জলরং ব্রিজের মাথায় আমার বাবার সাথে ছুটিতে যাওয়ার কথা মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে। সেই সব নারীরা শোনো, আবহমান কাল যারা ঘুমটা ভাঙেনি, সেই সব ভূমিহীন চাষি আর মরখুটে গরু, তোমরাও শোনো। গলগলে ধোয়া ওঠা ভাত খেয়ে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। তোমরা অপেক্ষায় থাকো, ডানা ঝাপটে ভোরের জন্যে একটা মোরগ ডাকছে,
অপেক্ষায় থাকো, অপেক্ষায় থাকো। ধন্যবাদ। অনুভব লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। আবৃত্তি করছি আমি দোলন। অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্য নেই কো কারো। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। হিসাবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতই শুধু পেলাম, অবাক পৃথিবী সেলাম তোমাকে সেলাম। ধন্যবাদ। তুমি বলেছিলে শামসুর রহমানের কবিতা আবৃত্তি করছি নূরজাহান মেহজাবিন। দাও দাও পড়ে যাচ্ছে ওই নয়া বাজার, পুড়ছে দোকানপাট, কাঠ, লোহা লক্করের স্তূপ, মসজিদ এবং মন্দির। দাও দাও পুড়ে যাচ্ছে ওই নয়া বাজার, বিষম পুড়ছে চতুর্দিকে ঘরবাড়ি। পুড়ছে টিয়ের খাঁচা, রবীন্দ্র রচনা বলি, মিষ্টান্ন ভাণ্ডার, মানচিত্র, পুরনো দলিল। মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাধের আশ্রয়ত্যাগী হয় মৌমাছির ঝাঁক, তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিক বিদিক। নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী বন পোড়া হরিণীর মতো যাচ্ছে ছুটে। অদূরে গুলির শব্দ, রাস্তা চষে জঙ্গি জিপ, শব্দ সব কানে, আমাদের দুজনের মুখে আগুনের খরতাপ। আলিঙ্গনে থর থর তুমি বলেছিলে, আমাকে বাঁচাও এই বর্বর আগুন থেকে, আমাকে বাঁচাও। আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায়, বুকের অতলে কিংবা একান্ত পাঁজরে। শুষে নাও নিমেষে আমাকে চুম্বনে চুম্বনে। দাও দাও পুড়ে যাচ্ছে ওই নয়া বাজার, আমাদের চৌদিকে আগুন, গুলির ইস্পাতি শিলাবৃষ্টি অবিরাম। তুমি বলেছিলে, আমাকে বাঁচাও। অসহায় আমি, তাও বলতে পারিনি। বাতাসে লাশের গন্ধ, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতা আবৃত্তি করছি সৈয়দ নুরুজ্জামান সোহেল। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় সেই নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এজন্য নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম, একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল। জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন, জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন, জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান। মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া, কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন।
স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। ধন্যবাদ। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি। চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, 1300 নদী সুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। আমি তো এসেছি সার্বভৌম 12 ভূঁইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমির আর হাজি শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবর থেকে। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি 71-এর মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে। শুধাও আমাকে, এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বে, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গে। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি, যেমন শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজাইছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ? আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান? তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি, চোখে নীলাকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি। ধন্যবাদ। কবি সিকান্দার আবু জাফরের বাংলা ছাড়ো কবিতা আবৃত্তি করছি আমি, শাহ আলম। রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো, আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি? আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত, সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে, তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা, কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্টহাসি? আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি,
বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাটি। আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো। আমার কেবল হাড় জোড়ালো হতাশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা, আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া। কাজ কি দ্বিধায় বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি। আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ আবৃত্তি করছি আমি, সৈয়দা পারভিন পলি। সতত হে নদ তুমি পরো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াই একান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, আর কিহে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে, বাড়িরূপ করো তুমি এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে, সখে সখারিতে নাম তার, এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। ধন্যবাদ। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কনসেন্ট্রেশন ক্যাম্প আবৃত্তি করছি কিরণময় মণ্ডল। তার চোখ বাঁধা হলো, বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ। থ্যাতলানো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো, জিভ নাড়াতেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়ল কংক্রিটে। মা, মাগো, চেঁচিয়ে উঠল সে। 550 মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করল তার বুক। পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের বাতাসে। জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টস টসে আঙুরের মতো ফসকা তুলতে লাগলো। দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল দেহ। এবার সে চিৎকার করতে পারল না, তাকে চিৎ করা হলো। পেটের ওপর উঠে এলো দুজোড়া বুট, কালো ও কর্কশ। কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল, বলেছিল অনাহার ও ক্ষুধার কথা। সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল। বুঝি সে কারণে ফর ফর করে টেনে ছিঁড়ে নেওয়া হলো তার শার্ট, প্যান্ট খোলা হলো। সে এখন বিবস্ত্র, বিভৎস। তার দুটো হাত মুষ্টিবদ্ধ, যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে সক্রোধে, যে হাতে সে পোস্টার সেঁটেছে, বিলিয়েছে লিফলেট, লোহার হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হলো। সেই জীবন্ত হাত, জীবন্ত মানুষের হাত। তার 10টি আঙুল, যে আঙুলে ছুঁয়েছে সে মার মুখ, ভাইয়ের শরীর, প্রেয়সীর চিবুকের তিল। যে আঙুলে ছুঁয়েছে সে সাম্য মন্ত্রে দীক্ষিত সাথীর হাত, স্বপ্নবান হাতিয়ার। বাট খাড়া দিয়ে সে আঙুল পেশা হলো। সেই জীবন্ত আঙুল, মানুষের জীবন্ত উপমা।
লোহার সাঁড়াশি দিয়ে একটি একটি করে উপড়ে নেওয়া হলো তার নির্দোষ নাকগুলো। কি চমৎকার লাল রক্তের রং, কি চমৎকার লাল রক্তের রং! সে তখন মৃত, তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত, তাজা লাল রক্ত। তার থ্যাতলানো একখানা হাত পড়ে আছে দেশের মানচিত্রের ওপর, আর সে হাত থেকে ঝরে পড়ছে রক্তের দুর্বিনীত লাভা, ঝরে পড়ছে রক্তের দুর্বিনীত লাভা, রক্তের দুর্বিনীত লাভা। আমি পড়ছি বাংলাদেশের মেয়ে, স্বরচিত কবিতা, সুলতানা শাহরিয়ার। মায়ের কাছে শেখা ঘুম পাড়ানি গান শুনিয়েছিলাম কন্যা শিশুকে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি। কন্যা আজ সারাদিন গুনগুনালো, আমি আড়ালে শুনলাম, পাছে চোখের জল লুকাতে না পারি। দেশের গানে কেন এত অশ্রুজল? রবি ঠাকুরের কানে কানে বলেছিলাম, আমি তোমার বাংলাদেশের মেয়ে। তুমি বলো, সবুজ শাড়িতে শ্যামলা বরণ বাংলা মেয়েকে বড্ড মানায়। আর আমি বলি, ধানের ক্ষেতের সবুজ বাতাস বড় প্রিয়। হলফ করে বলতে পারি, পৃথিবীর কোনো নদীতে নেই আমার দেশের ভাটিয়ালির মতো গান। মাকে ভালোবেসে, মাটিকে ভালোবেসে হৃদয়ে ক্ষরণ ছিল যার, সেই তো শিখিয়েছে সোনার বাংলা তোমায় ভালোবাসি গান। একদিন কন্যা বলবে, রবি ঠাকুর, আমি তোমার বাংলাদেশের মেয়ে, তাই তো ভালোবাসি তোমার বিশ্ব সেরা অবিনাশী গান। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওমা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আবৃত্তি করছি কবি হেলাল হাফিজের অস্ত্র সমর্পণ, সৈয়দা মেহজাবিন বখারী ব্রততী। মারণাস্ত্র, মনে রেখো ভালোবাসা তোমার আমার। 9 মাস বন্ধু বলে জেনেছি তোমাকে, কেবল তোমাকে। বিরোধী নিধন শেষে কতদিন অকারণে তাঁবুর ভেতর ঢুকে দেখেছি তোমাকে, বারবার কতবার। মনে আছে আমার জ্বালার বুক তোমার কঠিন বুকে লাগাতে গর্জে উঠে তুমি, বিস্ফোরণে প্রকম্পিত করতে আকাশ। আমাদের ভালোবাসা মুহূর্তেই লুফে নিত অত্যাচারী শত্রু নিঃশ্বাস। মনে পড়ে তোমার কঠিন নলে তন্দ্রাতুর কপালের মধ্যভাগ রেখে, বুকে রেখে হাত, কেটে গেছে আমাদের জঙ্গলের কত কালো রাত। মনে আছে, মনে রেখো আমাদের সেই সব প্রেম ইতিহাস। অথচ তোমাকে আজ সেই আমি কারাগারে সমর্পণ করে ফিরে যাচ্ছি ঘরে, মানুষকে ভালোবাসা ভালোবাসি বলে। যদি কোনোদিন আসে আবার দুর্দিন, যেদিন ফুরাবে প্রেম, অথবা হবে না প্রেম মানুষে মানুষে, ভেঙে সেই কালো কারাগার আবার প্রণয় হবে মারণাস্ত্র তোমার আমার। ধন্যবাদ। আবৃত্তি করছি
বিজয় আমার স্বাধীনতা। কবি মাহবুব হাসানের কবিতা। আমি শাকিলা মতিন মৃদুলা। আমি শুধুমাত্র বিজয়ের কথা বলি। আন্দোলিত শস্য খেতে সৌরভ শিশিরে দেখি বিজয়ের গান। কখনো বা দেখি কোনো দিনহীন কিশোরীর উন্মন চোখের তারায় বাঘের সাহসে লাফিয়ে ওঠে বিজয়। বিজয় ভালোবাসে স্বাধীনতা, স্বাধীনতা ওর হৃদয় কমলে। বিজয় খুব একলা নিঃসঙ্গ থাকে। ফুটপাতে হাঁটতে হাঁটতে কখনো সে থমকে দাঁড়ায়, জনস্রোত দেখে দেখে আর কাগজ কুড়ুনি বালিকার অবিশ্বাসী চোখে চেয়ে থাকে। পলক পড়ে না। মাঝে মধ্যে আমাকে পেয়ে সে উল্লাসে জাপটে ধরে, হ্যাঁ রে মাহবুব বলে আবার অকস্মাতে থেমে যায়। ওর চোখের তারাই শুধু সখীপুর, বাদারের গন্ধ মাখা শালবনে স্বাধীন পাখির চলে ওড়াউড়ি। বিজয়কে দিন দরিদ্রের মতো দেখলে নিজেকে কেবলই ব্যর্থ মনে হয়। ৭১-এর শালবন এখন টালি খেয়ে পড়ে শহরে আমার চোখে, ধাঁধা লাগে। সেই যুদ্ধগ্রস্ত জীবন, বিদীর্ণ দিনে শালবনের ভেতরে যে কিশোরের স্পর্ধা স্পর্শ করেছিল বিজয়, সে কি আজ মৃত? তাকে উস্কে দেই, উত্তাপ দেই ঘন আগুনে, কখনো বা ধিক্কার দিয়ে উঠি তাকে। অথচ কি নিদারুণ, তবু অক্ষমের কিছুটি গিলে প্রতিদিন কাটে এইসব বিজয়ী স্বাধীন মানুষের। কি চমৎকার পাথুরে কাল কাটে। আহা, বিজয় কি ক্ষুধার্ত এখন? সারাদিন কিছুই পড়েনি পেটে। সন্ধ্যের আবছা আলোয় চেয়ে থাকি ওর দিকে, ঠিকঠাক কিছুই দেখি না। মনে হয় চোখে ছানি পড়ে গেছে আমাদের। কতকাল ওর কাঁধে হাত রেখে দিব্যি গেছি হেঁটে, মনে মনে বিজয়কে ওলট পালট করি, নেড়ে চেড়ে দেখি। মুখে রাটই করে না, মনের কোণে ফোটে খই। বিজয়ও খোলা চোখে চেয়ে থাকে, কিছুই বলে না। হাঁটি, ওর কাঁধে ভর করে দিব্যি হেঁটে যাই, যেমন অনেকেই গেছে, অনেকেই যাচ্ছে, এবং এখন আমিও। আমি শুধুমাত্র বিজয়ের কথা বলি। মহানন্দপুর শালবন, তার অলিগলি আর ভাঙা স্কুলের ফোকর দিয়ে বিজয় আমাকে চিনিয়েছে স্বাধীনতা। পায়ে গ্রেনেড খাওয়া খোকার চোখে ছিল স্বাধীনতা। আমি সেই আলো পেয়েছিলাম, আমার হৃদয়ে ছিল বিজয়ের গান। কিন্তু আজ এ আমি কাকে নিয়ে হাঁটছি? এই কি বিজয়? যুদ্ধকালীন সেই মহানন্দপুর, ওর চোখে কই? ওর চোখের তারায় তো সেই আলো নেই। মহানন্দপুর শালবনে যা একবার দেখেছিলাম বিজয়ের চোখে। আমি শুধুমাত্র বিজয়ের কথা বলি। ধন্যবাদ। নির্মলেন্দু গুণের কবিতা স্বাধীনতা, এই শব্দটি কিভাবে আমাদের হলো? আবৃত্তি করছি সৈয়দ নুরুজ্জামান সোহেল। একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? কখন আসবে কবি? এই শিশুপথ সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলি শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কে, বেঞ্চে, বৃক্ষে, ফুলের বাগানে ঢেকে দেয় ঢাকার হৃদয় মাঠখানি? জানি
সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর। না পার্ক, না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজ সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক। লাঙ্গল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁকে ঝাঁকে বেঁধে উলঙ্গ কৃষক। পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক। হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ, বেশ্যা, ভবঘুরে। আর তোমাদের মতো শিশু পাতা করিনারা দল বেঁধে একটি কবিতা পড়া হবে, তার জন্য সে কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয় লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী? গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। ধন্যবাদ। কবি ইকবাল হাসানের আমাদের ক্ষমা করবেন পিতা, এই কবিতাটি আবৃত্তি করছি কিরণময় মণ্ডল। আমাদের ক্ষমা করবেন পিতা, এরকম স্মৃতিভ্রষ্ট যারা, তাদের স্থান নেই মানুষের সুসভ্য অভিধানে। একদিন যে মানুষ তর্জনী তুলে আকাশের দিকে বলেছিলেন স্বাধীনতা, আমরা স্পষ্টত ভুলে গেছি তাকে। আমরা ভুলে গেছি লক্ষ জনতার সেই সুশোভিত সবুজ উদ্যান,